আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমাদের টিভিটির সমস্যা হচ্ছে স্ট্যান্ড বাই প্রবলেম। আমরা সর্বপ্রথম টিভিটি ওপেন করে নিয়েছি এবং আমি মেজার করে দেখাচ্ছি আমাদের রিমোট দিয়ে অন করলে অন হয় এবং 1-2 সেকেন্ড পর আবার স্ট্যান্ড বাইতে চলে আসে। মাদারবোর্ডের নাম্বারটা হচ্ছে দেখতেই পাচ্ছেন, এটার মাদারবোর্ডটার নাম্বার হচ্ছে, আমি দেখাচ্ছি আসলে মাদারবোর্ডের নাম্বার ST239F14H। এটির মাদারবোর্ডের নাম্বার। এটি চায়না ব্র্যান্ডের টিভি। তো আপনারা দেখতেছেন যে আমরা এখন এটিকে স্ট্যান্ড বাই রিলিজ করব এবং আপনাদের দেখাবো এটির মূল সমস্যা। আমরা এসি প্লাগ ইন করে দিয়েছি। আমাদের স্ট্যান্ড বাইগুলো হচ্ছে, আমরা এখন এটাকে স্ট্যান্ড বাই রিলিজ করব। স্ট্যান্ড বাই রিলিজ করলাম। দেখুন আমাদের 1-2 সেকেন্ড পর আমাদের আবার স্ট্যান্ড বাইতে টিভিটি চলে আসছে। আমি আবারও আপনাদের দেখাচ্ছি। দেখুন স্ট্যান্ড বাই রিলিজ করলাম, আবার স্ট্যান্ড বাই হয়ে গেল। টিপ সাপ্লাই যে ভোল্টেজটি আমি এখানে রেখেছি, দেখুন আমি মিটারটি ডিসি রেঞ্জে নিলাম এবং এখন আবার স্ট্যান্ড বাই রিলিজ করব। স্ট্যান্ড বাই রিলিজ করলাম, স্ট্যান্ড বাই রিলিজ হয়েছে। ভোল্টেজটি 1 ভোল্ট আসলো এবং চলে গেল। আমি আবার আপনাদের দেখাচ্ছি। স্ট্যান্ড বাই রিলিজ করলাম, ভোল্টেজটি আসলো এবং চলে গেল। আমরা এখন কি করব, আসলে আমাদের প্যানেলের সমস্যা না আমাদের মাদারবোর্ডের সমস্যা, সেটি আমরা চেক করার জন্য আমরা প্রথমে এলবিডিএস কেবলটি ডিসকানেক্ট করে দেব। এলবিডিএস এর কানেকশনটি আমরা খুলে দিলাম। খুলে দেওয়ার পর আপনাদের আমি স্ট্যান্ড বাই আবার রিলিজ করতেছি। দেখুন আমি আসলে বোঝাতে চাই যে একটি টিভির আসলে কী সমস্যা। দেখুন আমাদের স্ট্যান্ড বাই রিলিজ হয়ে গেছে এবং আমাদের ইনপুট যে সাপ্লাই ভোল্টেজ 3.3 ভোল্ট, আমাদের ব্যাকলাইটও হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমরা ব্যাকলাইটগুলো হয়েছে। আমি আবারও স্ট্যান্ড বাই রিলিজ করে আবার টিভিটি অফ করে দিলাম। আমাদের স্ট্যান্ড বাইতে আছে। এখন আমি এটিকে স্ট্যান্ড বাই রিলিজ করে দিলাম। দেখুন আমাদের স্ট্যান্ড বাই রিলিজ হয়ে গেছে এবং আমাদের প্যানেল যে ভোল্টেজ ইনপুট 3.3 ভোল্ট পাচ্ছে এবং আমাদের ব্যাকলাইটও হচ্ছে। তার মানে আমাদের প্যানেলটি শর্ট, আমাদের ইনপুট ভোল্টেজে আমাদের শর্ট আছে। তো আমি এখন এটিকে এখানে রেখে মেজার করে দেখাবো আপনাদের যে একটি প্যানেলে কীভাবে শর্ট হলে আমাদের স্ট্যান্ড বাই প্রোটেকশন মোডে চলে যায়। আসলে এটি প্রোটেকশন মোড আছে টিভিতে, কোম্পানি প্রোটেকশন দিয়ে রাখে যাতে সার্কিটের কোনো ক্ষতি না হয় বা একটি প্যানেলে সমস্যা থাকলে আমাদের সার্কিটটি যাতে ভালো থাকে, এই জন্য প্রোটেকশন দেওয়া থাকে। দেখুন আমাদের স্ট্যান্ড বাই এখনও রিলিজ আছে। আমি যদি আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন যে আমাদের টিভিটি রানিং চলতেছে। আমরা এলবিডিএস কেবলটি খুলে দেওয়ার পর আমাদের স্ট্যান্ড বাই যে প্রবলেমটি ছিল সেটি সলভ হয়েছে। আপনারাও শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। আমি এখন যে প্যানেলটি আসলে যে শর্ট সেটি এখন ফাইন্ড আউট করব, দেখব যে আসলে আমাদের সমস্যাটি প্যানেলে কোথায়। তো আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তার সর্বপ্রথম আমি এসি প্লাগ আউট করে নিলাম এবং আমি এলবিডিএসের যে কানেকশনটি আছে সেটি খুলে নিলাম। আপনাদের কাছ থেকে দেখাতে চাই। দেখুন আমি এই প্যানেলটির, এটা হচ্ছে বডি এবং অবশ্যই মিটারের দিকে ফলো রাখুন। আমাদের এটা হচ্ছে ফিউজ। আমাদের পজিটিভ সাপ্লাইতে কোনো পার্টস শর্ট আছে, তাই আমাদের কোনো পার্টস হতে পারে ক্যাপাসিটার, হতে পারে
ডায়োড হতে পারে, ট্রানজিস্টর হতে পারে, আইসি শর্ট আছে। আমি নেগেটিভের সাথে নেগেটিভ ধরলাম এবং আমার যে ফিউজ রেজিস্ট্যান্স আছে আমরা এখানে কুল টেস্ট করতেছি। আমরা রিডিং পাচ্ছি 694, 93, 94। আমি আবারও বলছি 688, 87 এরকম একটি রিডিং পাচ্ছি। আমরা যদি মিটার প্রোবটি ঘুরিয়ে লাগাই, নেগেটিভে পজিটিভ, পজিটিভে নেগেটিভ, তখন আমাদের রিডিং দেখুন 370। তার মানে আমাদের প্যানেলটিতে কোথাও শর্ট আছে, হতে পারে আইসি বা ক্যাপাসিটার বা ডায়োড বা ট্রানজিস্টর লিক বা শর্ট। আসলে আমাদের প্যানেলটি এখনও পুরোপুরি শর্ট হয়ে যায়নি। আমরা এই শর্টটি ভাঙার জন্য একটি শর্ট কিলার ইউজ করব। আমরা একটি প্যানেলে আসলে এরকম একটি পার্টস মেজার করে মাপাটা অনেক কষ্টসাধ্য, তাই আমরা একটি শর্ট কিলার বানিয়েছি যাতে আমরা বুঝতে পারি শর্ট কিলারটি দিয়ে যে আসলে এটির কোন পার্টসটা শর্ট সেটা সহজেই ফাইন্ড আউট করা যায়। তো আমি একটি শর্ট কিলার ব্যবহার করি, আপনাদের আমি দেখাই। আমি এটা 2.6 ভোল্টে রেখেছি এবং 3 অ্যাম্পিয়ার। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই প্যানেলটি 3 ভোল্টের প্যানেল, 3 ভোল্ট আর কি। আমি শর্ট কিলারটা এখানে রাখলাম। আমি কি করব, নেগেটিভ এবং পজিটিভ যে ইনপুট ভোল্টেজ সাপ্লাই ভোল্টেজটি আছে আমি সেখানে এই শর্ট কিলারটি ব্যবহার করব। আপনাদের দেখাতে চাই আসলে শর্ট কিলারের ভোল্টেজ রেখেছি 2.6 ভোল্ট। নেগেটিভের সাথে নেগেটিভ আমাদের ইনপুট সাপ্লাই যে ফিউজটি এখানে আমরা ধরলাম। দেখুন আমাদের অটো রিডিং নিচ্ছে 2.56। আমাদের আসলে এটি তো রিডিং নেওয়ার কথা না, তারপরও এখানে শর্ট, এজন্য এই এম্পিয়ারটি নিচ্ছে। তো আমাদের আসলে কোন পার্সটি শর্ট আমরা এখন বুঝতে পারবো। হাত দিয়ে দেখতে হবে যে কোন পার্সটি গরম হচ্ছে। দেখুন আমরা এই ডিসি টু ডিসি আইসি যে আছে এখানে আমরা প্রচুর হিট পাচ্ছি। আমরা ভালো করে যদি দেখি, আমি এই সার্কিটটির পুরো পার্টস ক্যাপাসিটার যতগুলি ছিল সবগুলো একটা একটা করে মেজার করে দেখেছি, কোথাও শর্ট পাইনি। আমি রিডিংটি আপনাদের দেখিয়েছি, আমাদের রিডিংটি কিছুটা শর্ট। আমি যদি আবারও আপনাদের ডায়োড রেঞ্জ নিয়ে দেখাই, দেখুন আসলে একটি মিটার দিয়েই বোঝা যায় যে আসলে কত পার্সেন্ট শর্ট আছে। দেখুন আমি নেগেটিভে পজিটিভ রেখেছি এবং 366 রিডিং, এবং প্রবটি যদি ঘুরিয়ে লাগাই দেখুন 684। আমাদের পজিটিভে যদি নেগেটিভ রাখি এবং নেগেটিভে যদি পজিটিভ রাখি তাহলে আমাদের রিডিংটি আইসা চলে যেতে হবে, বা অল্প এখানে 367, এর থেকে আরও বেশি রিডিং দিতে হবে। এটা কম রিডিং, তার মানে কোনো পার্টস পুরোপুরি শর্ট হয়নি। আমরা অনেক খোঁজাখুঁজির পর আমরা ফাইন্ড আউট করতে পেরেছি যে আসলে আমাদের সমস্যাটি কি। আমাদের সমস্যা হচ্ছে, আমি আপনাদের দেখাই, আপনারা না দেখলে বুঝতে পারবেন। আমি শর্ট কিলারের একটি প্রোব বোর্ডের সাথে জুড়ে দিয়েছি, তারপর আপনাদের দেখাই। আমি এখানে আপনাদের দেখুন আমরা যখন ধরছি তখন আমাদের ডিসি টু ডিসি আইসি এবং আমাদের এম্পিয়ার যে কনজিউম হচ্ছে দেখুন 2.56, এবং এই ডিসি টু ডিসি আইসিটি দেখুন আমি আবারও দেখাচ্ছি। দেখুন আমি যখন ধরছি তখন ডিসি টু ডিসি আইসির উপরে দেখুন একদম মেল্ট হয়ে যাচ্ছে। আমরা যে পেস্ট বা আমরা যে থিনার টু ব্যবহার করেছি, দেখুন আমি আবারও দেখাচ্ছি, এই আমাদের ডিসি টু ডিসি আইসিটি শর্ট। আমরা এখন এই ডিসি টু ডিসি আইসিটি রিপ্লেস করে দেবো, মানে
চেঞ্জ করব। একটু পেস্ট দিয়ে নিলাম। আমরা ডিসি টু ডিসি আইসি একটা চেঞ্জ করে দিয়েছি। আমাদের স্ট্যান্ড বাই মুডে আছে টিভি, আমরা স্ট্যান্ড বাই রিলিজ করব। মিটারের দিকে লক্ষ্য রাখুন। আমরা স্ট্যান্ড বাই রিলিজ করে দিলাম। আমাদের আগে 2-3 সেকেন্ড পর স্ট্যান্ড বাই হয়ে যেত, তাই আমি এখানে ডিসি টু ডিসি আইসি শর্ট পেয়েছি। তারপর আমরা ডিসি টু ডিসি আইসিটি এই যে দেখুন আমি একটি পুরাতন বোর্ড থেকে উঠিয়ে লাগিয়ে দিয়েছি। এখন আমরা আমাদের ভোল্টেজটি মেজার করে দেখাবো। মিটারের দিকে লক্ষ্য রাখুন। দেখুন আমাদের 3.3 ভোল্ট 3.2 ভোল্ট চলে আসছে। আমাদের প্যানেল ভোল্টেজটি অ্যাকুরেট চলে আসছে। এরপর আমরা দেখব আমাদের এবিডিডি ভোল্টেজ। এবিডিডি ভোল্টেজ পাচ্ছি আমরা 7 ভোল্ট। এবিডিডি ভোল্টেজ পাচ্ছি আমরা 7 ভোল্ট। তারপরে আমাদের তৈরি হবে বিজিএইচ ভোল্ট। আমরা বিজিএইচ ভোল্টেজ পাচ্ছি 20 ভোল্ট। তারপর আমাদের বিজিএল ভোল্টেজ -5 ভোল্ট। তো আমাদের সমস্যা ছিল ডিসি টু ডিসি আইসি শর্ট, তো আমরা ডিসি টু ডিসি আইসি রিপ্লেস করে দিয়েছি। তারপর আমাদের প্যানেলটি সম্পূর্ণ রানিং হয়ে গেছে। আমরা প্যানেলটি দেখুন আমাদের প্যানেলটি চলতেছে একদম অ্যাকুরেট স্ক্রিন। আমরা একটি ভিডিও প্লে করে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমাদের প্রবলেমটি ছিল ডিসি টু ডিসি আইসি। আমরা ডিসি টু ডিসি আইসি রিপ্লেস করে দেওয়ার পর আমাদের প্যানেলটি পারফেক্ট চলতেছে। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।